শুধুমাত্র রাতে একসাথে ঘুমালে স্বামী স্ত্রী হয়ে যায় না। স্বামী স্ত্রী হতে হলে একে অপরের মন বুঝতে হয়, তার খেয়াল রাখতে হয়, তাকে ভালো রাখার চেষ্টা করতে হয়। আমাদের চারপাশে এমন অনেক সংসার আছে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মনের মিল নেই। শুধুমাত্র সমাজের লোক দেখানোর জন্য তারা একসাথে থাকেন। যার এমন একজন স্বামী অথবা এমন স্ত্রী আছেন, সে মানুষটি বোঝেন জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা কতটা কষ্টের।